ধরনের কিছু ইনহেলার আপনার মানে বাচ্চার ক্ষেত্রে দরকার হয় যদি বাচ্চার বুকে সাঁই সাঁই শব্দ, বাচ্চার অ্যাজমা টেন্ডেন্সি থাকছে, বাচ্চার রিঅ্যাক্টিভ এয়ারওয়ে ডিজিজ হচ্ছে, সেক্ষেত্রে মানে বাচ্চার সোজা কথা হাঁপানির মতো সমস্যাগুলো হচ্ছে সেক্ষেত্রে। তো আমাদের এই বাচ্চার ক্ষেত্রেও দরকার। কীভাবে দেব? ফার্স্ট আমরা এই জিনিসটা ভালো করে ঝাঁকিয়ে নেব, 1 2 3 4 5 মোটামুটি 10 বার ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নেওয়ার পর এটার পিছনে দেব। আর দেওয়ার সময় মনে রাখবেন বাচ্চা তো জেনারেলি ছটফটি করবে, তো সব সময় একবার চেষ্টা করবেন যে বাচ্চাকে দেওয়ার সময় যেন দুজন থাকে, আপনি আপনার সাথে আর একজন। তো দুটো দিকে একটু হোল্ড করে রাখবেন, কারণ বাচ্চা নিজের হাত দিয়ে এটা রিমুভ করার চেষ্টা করবে। তো আরেক যে বাচ্চাকে কোলে নিয়ে আসছেন তিনি প্রেফারেবলি হাতটাও ধরে থাকবেন বাচ্চাকে, ঠিক আছে? আর ওর সাইজের মাস্ক আপাতত এখানে পাওয়া যায়নি, সেজন্য আমাদের এই সাইজের মাস্কটাই দেওয়া হয়েছে। তো ওর সাইজের মাস্ক হলে ব্যাপারটা আরেকটু ওর মুখের সামনে অ্যাডজাস্ট করতে, যাই হোক এটা দিয়েই আমরা চেষ্টা করব। তো ফার্স্ট আমরা ঝাঁকিয়ে নিলাম, ঝাঁকিয়ে নেওয়ার পর স্পেসারের পিছনে আমরা ইনহেলারটা ফিট করলাম। বাচ্চার হাতটা ধরে নিন, এই হাতটাও ধরে নিন, এই হাত এটা এর ভিতরে করে নিন, হ্যাঁ আর একটু সোজা করে নিন, ব্যাস এই হয়ে গেল। এবার আমরা বাচ্চার মুখে এইটা দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। खत्म हो गया ना, खत्म हो गया। तो ঠিক আছে, তো এইটাই আমরা যেটা করব, এটা হলো একটা পাপ দেওয়া হলো। নেক্সট যদি আবার আরেকটা পাপ দেওয়ার হয় 1 মিনিট অপেক্ষা করব, 1 মিনিট অপেক্ষা করে তারপরে আমরা নেক্সট পাপটা দেব।